ইংরেজি আলফাবেটে খুব গুরুত্বপূর্ণ দুটি ভাওয়াল সাউন্ড হচ্ছে এ এবং ও। এই দুটি ভাওয়াল সাউন্ড আমরা পূর্বে উচ্চারণ করতাম এ এবং ও। এভাবে এই সমস্ত ভাওয়াল সাউন্ডগুলো যে সমস্ত ওয়ার্ডে এই সাউন্ডগুলোর অরিজিনাল সাউন্ড হতো সেই ওয়ার্ডগুলো আমাদের উচ্চারণ ভুল হয়ে যেত। প্রথমে আমরা একটু রিভাইজ করে নিই যে এর কতগুলো উচ্চারণ আছে, কোন কোন ওয়ার্ডে এর কেমন কেমন উচ্চারণ হয়ে থাকে। কিছু কিছু ওয়ার্ডে এর উচ্চারণ হয় অ এর মতো, স্বরে অ। এর যে সাউন্ড ঠিক তেমন, যেমন বল, টল, স্মল অ্যান্ড টলার, স্মলার, এরকম আরও অনেকগুলো। এর আরেকটি উচ্চারণ হচ্ছে এ সাউন্ড, যেমন ব্যাট, ক্যাট, স্যাট, যেমন ব্যালেন্স, ফ্যাক্ট, ফ্যাক্স, এরকম আরও অনেক। এর আরেকটি উচ্চারণ হচ্ছে সাউন্ড, অনেকটা ঢেকুরের মতো, যেমন রেঞ্জ, অ্যাগেন, অ্যাগেনস্ট, রাইভ, অ্যাভেইলেবল। এই সমস্ত ওয়ার্ডগুলোর মধ্যে এর উচ্চারণ অনেকটা ঠিক এমনভাবে উচ্চারণ হয়। কিছু কিছু ওয়ার্ডের মধ্যে একদম এর অরিজিনাল সাউন্ড ইউজ হয়। ওই ওয়ার্ডগুলো কি মনে করতে পারছেন? আগে আমরা একে উচ্চারণ করার জন্য আমরা কে কেক বলতাম, সেইকে সেইক বলতাম। এভাবে অনেকগুলো ওয়ার্ড যেমন সেভ, নেচার, টেক বলে থাকতাম। কিন্তু এদের অরিজিনাল উচ্চারণ হচ্ছে কেক, সেভ, নেভ, নেচার, এইবল। এই সমস্ত ওয়ার্ডগুলোতে এর অরিজিনাল উচ্চারণ হয়। এবার আসুন ও এর কী উচ্চারণ ওয়ার্ডে হয়ে থাকে এবং এর অরিজিনাল উচ্চারণ হওয়ার ফলে ওয়ার্ডগুলোর উচ্চারণ কেমন পরিবর্তন হয়ে যায়। ও এর একটা উচ্চারণ হচ্ছে আ, যেমন আউট, আওয়ার, আউন্স, পাউন্ড, এরকম আরও অনেকগুলো। এরপরে ও এর আরেকটা উচ্চারণ হয় উ, যেমন টু, ডু, কুম, আরও অনেক। ও এর আরেকটা উচ্চারণ হচ্ছে অ সাউন্ড, যেমন অন, অফ, অলিভ, অকার, এরকম আরও অনেক কিছু। কিন্তু কিছু কিছু ওয়ার্ড ও এর অরিজিনাল সাউন্ডটাই হয়ে থাকে, যেমন ওভার, কোল্ড, সোল্ড, ওকে, ওভার, যেটা আমরা পূর্বে ওভার, ওকে, কোল্ড এভাবে ভুল উচ্চারণ করে থাকতাম। আশা করি এই উচ্চারণগুলোর আপনারা পরবর্তীতে যে সমস্ত ওয়ার্ডগুলোতে এই এবং ও এর অরিজিনাল উচ্চারণ হয় সেই সাউন্ডগুলোকে আর ও আর এ পড়বেন না, এই এবং ও পড়বেন, যাতে ওয়ার্ডগুলোর সঠিক উচ্চারণ হয়ে যেতে পারে। এভাবে আপনারা খেয়াল করে দেখবেন অনেকগুলো ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন আপনাদের ঠিক হয়ে গেছে। থ্যাংকস ফর ওয়াচিং, প্লিজ শেয়ার।